সারা পৃথিবীতে অনেক রকমের পাখি দেখতে পাওয়া যায়, যাদের মাঝে কিছু পাখি সুন্দর আর শান্ত প্রকৃতির হয়, যেগুলোকে সবাই দেখলে নিজের ঘরে রাখতে চায়। কিন্তু বন্ধুরা, এমন কিছু পাখি আছে যা দেখতে সুন্দর হলেও এতটাই বিপজ্জনক যে তাদের কাছে যেতেও মানুষ ভয় পায়। যেমন এই পাখিটি দেখুন, খুব সুন্দর, কিন্তু এই পাখিটি এতটাই বিপজ্জনক যে একে স্পর্শ করলে মানুষের মৃত্যুও হতে পারে। তাছাড়া ঈগল সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন, এই পাখিটি তার স্পিড ও শিকারের জন্য বিশ্ববিখ্যাত। কারণ এই পাখির শিকারের ধরন অন্য পাখির থেকে আলাদা। ঈগল তার দেহ থেকেও বড় বড় প্রাণী আকাশে তুলে নিয়ে যেতে পারে এবং উপরে নিয়ে গিয়ে নিচে ফেলে দিতে পারে। কিন্তু ঈগল কেন এমন করে, এই সম্পর্কে আরো তথ্য পাবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, অজানা জানার আরো একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের এমন কিছু পাখি দেখাবো যাদের কাছে অন্য পাখি কেন, মানুষও যেতে ভয় পায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঈগল। মেঘের বুক চিরে ভেসে আসা ঈগল পাখির কথা নিশ্চয়ই শুনেছেন। ঈগল মেঘের উপর দিয়ে উঠতে পারে। এর পাশাপাশি এই পাখির গতি ও দৃষ্টিশক্তিও অনেক বেশি। আকাশে ওড়ার সময়ও এই পাখিটি সহজেই তার শিকার দেখতে পায় এবং এই পাখির গতি এতটাই বেশি যে এই পাখিরা ঘন্টায় 180 কিলোমিটার বেগে উঠতে পারে। যখন পাখিদের রাজার নাম আসে, তখনই প্রথমে ঈগলের নামই দেওয়া হয়, কারণ এটি একমাত্র পাখি যাকে দ্রুত গতি ও শারীরিকভাবে শক্তিশালী মনে করা হয়। ঈগলের শিকার করার ধরন অন্যান্য পাখির থেকেও আলাদা, কারণ তারা এত শক্তিশালী যে এরা আকাশে যে কোনো বড় প্রাণীকে নিয়ে উঠতে পারে। তাদেরকে বেশিরভাগ পাহাড়ি ছাগলের সাথেও এমন করতে দেখা যায়। ঈগল পাহাড়ি ছাগলগুলিকে আকাশে উড়িয়ে নিয়ে যায় এবং তাদের উপর থেকেই ছেড়ে দেয়। এছাড়া ঈগল এখানে পাহাড় থেকে বন্য পশুকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়, যেন শিকার করতে কোনো ঝামেলা না হয়। তারা উপর থেকে তাদের শিকার নিচে ছেড়ে দেওয়ার কারণ উপর থেকে পড়তে যেন শিকার মারা যায় এবং নিশ্চিন্তে খেতে পারে। সেগুল। এই পাখিদের সমুদ্র অঞ্চলের আশেপাশে পাওয়া যায় এবং এই পাখিগুলি দেখতে বেশ সাদাসিধা মনে হয়, তবে মোটেও তা নয়। এই পাখিটিকে কখনোই বুঝতে ভুল করবেন না, কারণ এই পাখিটি এতটাই বিপজ্জনক যে এরা অন্য পাখি শিকার করার জীবন্ত খেয়ে ফেলে এবং এই পাখিটিকে খরগোশ, বিড়াল, ইঁদুর, কবুতরের মতো পাখিও শিকার করতে দেখা যায়। এই পাখির শিকারের ধরনও অন্য সব পাখিদের থেকে অনেকটা আলাদা। সেগুলো এমন একটি পাখি যে জলে স্থলেও থাকতে পারে, যেমন আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই পাখিটি তার শিকারের জন্য জলের চারপাশে ঘুরে বেড়াচ্ছে এবং এর চারপাশে অনেক কবুতর রয়েছে। কবুতর যখনই এর কাছে আসে, এই পাখি তখনই তার ঘাড় চেপে ধরে, সঙ্গে সঙ্গে তাকে পানিতে নিয়ে যায় এবং কবুতরটিকে পানিতে ডুবিয়ে মারে। কবুতরটিকে খেতে এই পাখিটির মাত্র অল্প কিছুক্ষণ লাগে। সেগুল পাখি শিকারের জন্য সবচেয়ে বেশি হেল্প করে তার ঠোঁট, যা অনেক ধারালো এবং বিপজ্জনক। যে কোনো পাখি যদি সেগুল পাখির ঠোঁটে ধরা পড়ে, তবে সে পাখি তার ঠোঁট থেকে কখনোই ছুটতে পারে না। এই পাখির সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এরা একজন আরেকজনকে উড়িয়ে নিয়ে যেতে পারে। হোয়াইট প্যালকন। প্যালকন এমন একটি পাখি যা দেখতে আপনার কাছে খুবই সুন্দর এবং মনোরম লাগবে, তবে এই পাখিটিকে এত কিউট ভেবে ভুল করবেন না, কারণ এই পাখিটি খুব বিপজ্জনক উপায়ে শিকার করে। এটার ঠোঁটের নিচে যে জায়গা আছে সেটা এত বড় যে এই জায়গায় একসাথে অনেক মাছ ধরতে পারে। আর এই পাখির সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো সে তার সাদাসিধে চেহারার সুযোগ নেয়। এই পাখির শান্ত স্বভাব দেখে বেশিরভাগ পাখি এদের কাছাকাছি থাকে। তারা মনে করে যে এই পাখি আমাদের কোনো ক্ষতি করবে না, তবে তাদের জন্য এই পাখি কতটা বিপজ্জনক তা তাদের একেবারেই ধারণা নেই। এই পাখিটি সুযোগ পাওয়া মাত্রই যে পাখিগুলোর ঘাড় চেপে ধরবে তা আপনি এই মুহূর্তে এই ভিডিওতেই দেখতে পাবেন। এই পাখিটির ঠোঁটের নিচের অংশটুকু এতটাই স্ট্রেচেবল যে যে কোনো পাখি এর ভেতরে গেলে আর বের হতে পারবে না এবং এই হোয়াইট প্যালকন শিকার মুখে মারা গেলে গিলে ফেলে। রেড টেলড হক। এই রেড টেলড হক উত্তর আমেরিকায় পাওয়া যায়, যার স্বাভাবিক ওজন 4 কিলোগ্রাম পর্যন্ত এবং এর দৈর্ঘ্য 38 থেকে 43 ইঞ্চি পর্যন্ত। এবং ঈগল সম্পর্কে আমি আগেই বলেছি যে এটি কতটা বিপজ্জনক হয়। একইভাবে রেড টেলড হক নামের এই পাখিটিও অনেক বেশি বিপজ্জনক। এতক্ষণ যেসব পাখির কথা বলছি তারা হয়তো মাটিতে এসে শিকার করে, নয়তো পানিতে গিয়ে করে, কিন্তু এই পাখিটি শিকার করার ধরন ভিন্ন। এরা উড়ন্ত অবস্থাতেই শিকারের উপর আক্রমণ করে মেরে ফেলে। যদি এই পাখি এক জায়গায় বসে থাকে এবং এর আশেপাশে সব শব্দ সে শুনতে পায় এবং যদি অন্য কোনো পাখি এসে তার পাশে বসতে পারে, তাহলে সে শিকার করবে, এটা নিশ্চিত। সাউথার্ন জায়ান্ট পেট্রলস। বন্ধুরা,
এটি একটি সামুদ্রিক পাখি, যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখিগুলোর মধ্যে একটি। কারণ এই পাখিটি প্রথমে তার শিকারকে হত্যা করে না, তবে শিকারকে জীবিত খেতে শুরু করে। তাহলে আপনি ভেবে দেখুন যে এটি এত বিপজ্জনক, এবং এই পাখিদের শিকার হলো সামুদ্রিক জীব। এরা শুধুমাত্র সামুদ্রিক জীবদেরকেই শিকার করে। এই পাখির ঠোঁট এতটাই পাতলা যে এটি যে কোনো প্রাণীর চামড়া তুলে ফেলতে পারে। এই পাখিগুলো বেশিরভাগ পেঙ্গুইনকে শিকার করে, এবং এই পাখি একা কোনো প্রাণীকে আক্রমণ করে না, তারা দলবদ্ধ হয়ে আক্রমণ করে, এবং তারা সবাই মিলে সেই প্রাণীটিকে অল্প সময়ের মধ্যে খেয়ে ফেলে। তারা শুধু পানির বাইরে শিকার করে না, তারা পানির ভেতরেও শিকার করতে পারে। কিন্তু পানির ভেতরে তারা আরো বেশি হিংস্র হয়, কারণ তারা পানির ভেতরে এরা আরো বেশি গতিতে সাঁতরাতে পারে। পিটোহুই। বন্ধুরা, এই পাখিটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখিদের মধ্যে একটি। আপনি হয়তো জানেন বেশিরভাগ পাখি বিষাক্ত হয় না, কিন্তু এই পিটোহুই এতটাই বিষাক্ত যে যদি কোনো মানুষ একে স্পর্শ করে তবে তার মৃত্যু হতে পারে। কারণ এই পাখির ডানায় নিউরোটক্সিন নামে বিষ পাওয়া যায়। এই পাখির শরীরে জন্ম থেকেই বিষ থাকে না। এরা যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন এরা শিকারী পাখি ও শিকারী পশু থেকে বাঁচার জন্য এমন একটি ফল খায়, যার কারণে তার দেহে বিষ তৈরি হতে থাকে। এই কারণে যে কোনো প্রাণী অথবা কোনো শিকারী পাখি এই পাখির কোনো ক্ষতি করতে পারে না। 1971 সালে জন রোমান্স পাখিটিকে প্রথমবারের মতো দেখেছিলেন। তখন তিনি পাখিটির সম্পর্কে তেমন কিছুই জানতেন না যে এই পাখিটি বিষাক্ত। তিনি পাখিটি হাতে নেওয়ার পর পাখিটি তার হাতে কামড় দেয়। সে সময় এই পাখির কামড় দেওয়াকে সে বেশি একটা গুরুত্ব মনে করে না, কিন্তু কিছুক্ষণ পরেই তার মুখে কাঁপতে থাকে এবং দেখতে দেখতে তার পুরো মুখ অবশ হয়ে যায়। এরপরে জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা দেওয়া হয়, যার কারণে সে প্রাণে বেঁচে যায়। হ্যামিউ। বন্ধুরা, অস্ট্রেলিয়ায় এই পাখিটিকে সেখানকার সবচেয়ে বিপজ্জনক পাখি মনে করা হয়। এই পাখি 6 ফুট লম্বা এবং ওজনে 17 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটি সবচেয়ে শক্তিশালী পাখিদের মধ্যে একটি এবং সবচেয়ে বিপজ্জনক, কারণ এই পাখির পায়ের একটি লাথি হয়তো ব্রুসলিকেও লজ্জায় ফেলে দিতে পারে। এই পাখি শান্ত প্রকৃতির, কিন্তু যদি কেউ তার উপর আক্রমণ করে না তার মনে হয়, তবে সে তার উপর আক্রমণ করতে দেরি করে না। এই পাখিটির সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, আপনি যদি এই পাখিটিকে কাছে রাখতে চান, তবে আপনি যদি মাটিতে শুয়ে আপনার পা এভাবে করা শুরু করেন, তবে এই পাখিগুলো আপনার কাছে আসতে শুরু করবে। তবে আপনি এটি করা বন্ধ করে দিলে আবার তারা দূরে চলে যাবে। আফ্রিকান অস্ট্রিচ। এই পাখি পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী। সাধারণত এই পাখির সাইজ দেখেই মানুষ ভয় পেয়ে যায়, কারণ এই পাখিটি 7 ফুট পর্যন্ত লম্বা এবং ওজনে প্রায় 250 কিলোগ্রাম। সাধারণত সে কারোর উপর বসলেই সে মারা যাবে। এই পাখি ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে না, তবে কেউ আক্রমণ করলে তাকে ছাড়ে না। এই পাখির ঠোঁটে এত শক্তি যে যদি সে ঠোঁট দিয়ে কারো মাথায় আঘাত করে তবে তার মাথা ফেটে যাবে। আফ্রিকান অস্ট্রিচের দেহ বড় হবার কারণে এরা খুব গতিতে দৌড়াতে পারে। গ্রেট হর্ন ওল। বন্ধুরা, এই পেঁচা বাড়ির আশেপাশে থাকা পেঁচার থেকে সাইজে অনেক বড়, এবং আপনারা নিশ্চয়ই জানেন কিভাবে পেঁচা শিকার করে। যখন এরা কেউ উড়ে যায় তখন তাদের ডানার শব্দ একেবারেই আসে না, এবং তারা এই জিনিসটির পুরো সুবিধা নেয়। এই গ্রেট হর্ন ওল এতটাই বিপজ্জনক যে এটি একটি বিড়ালকেও মেরে ফেলতে পারে। এটি যে কোনো পাখি বা প্রাণীর গলা চেপে ধরে মেরে ফেলে। এই পেঁচার মাথার উপরে দেখে মনে হয় যে তার কান দাঁড়িয়ে আছে, তবে এটি তাদের কোনো কান নয়, এটি তাদের পাখা। যখনই তার চেয়ে বড় কোনো শিকারী তাদের উপর আক্রমণ করে তখন তারা তাদের পাখা প্রতিরক্ষার জন্য এভাবে মেলে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমাদের সব আপডেট সবার আগে দেখতে পান। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।